ভগবান জানে। আমি ভাবলাম হয়তো আগের ম্যাচে পালসকে তুমি চেনো বোধহয়। না, আমার লিস্টে ছিল কিনা মনে পড়ছে না। আমার তো মেয়ের গলা মনে হলো কেমন। আমি ভাবছি হয়তো মেয়ে ফেয়ে হবে, কোস্তাদা কলেজে জুনিয়র ফুনিয়র। কোস্তাদাকে তো অসংখ্য মেয়ে চেনে, সেটা আলাদা ব্যাপার। আর ওইখানে গোটা লোক ঢুকলো কি করে? জিপের আগেই তো লোক ছিল ওখানে, মানে একটা জিপ অলরেডি ঢুকেছে, ওটা সেকেন্ড জিপ ছিল। ওই ফেল ফ্রম এ হাই লোকেশন কেস। একটা দেখালো এইরকম, মানে পড়ে গিয়ে মরে গেলে যেরকম হয় ওইরকম দেখালো। না না, তাই কখনো হয় নাকি ধর। মানে প্যারাশুট তো বন্ধ করা যায় না। প্যারাশুট তো বন্ধ করা যায় না নিজের মর্জি মতো। না, ও তো নিচে পড়বে যখন তখন বন্ধ হবে, তুমি মাঝপথে বন্ধ করবে কি করে প্যারাশুট? পিছনে একটা লোক, হ্যাঁ, ইস্ট 105 একটা লোক, ইস্ট 105 একটা লোক দৌড়াচ্ছে। বট? ওই তো আমি দেখতে পাচ্ছি বটটাকে, কিন্তু আমি যাব না। আমার পাশেই আছে। গিয়ে কেলিয়ে আসবো? ওই তো লিও কেলিয়ে দেবে। দেখিস ভাই, সাবধানে এই গাছ। না, মরেনি। বটগুলো অনেক কিছু করে। আরে হতভাগাগুলো, মার্কারে আয়, মার্কারে আয়, মার্কারে আয়। আমার মনে হয় হেডফোনটা নষ্ট হয়ে গেছে। কারণ গেমের অডিও ভালো আসছে, কিন্তু তোদের ভয়েস গুলো ফালতু আসছে। জানি জানি, বলেছিস বলেছিস। হুম। না না, এটা আজকে গেমটারও প্রবলেম আছে। না না, আমি ইয়ে পেয়ে গেছি। ইএমপি আর স্কারেল পেয়ে গেছি, ফোরেক্স ফোরেক্স পেয়ে গেছি।
কারণ 2x, না 2xটা আমার আপাতত লাগবে কারণ রেড ডট পাইনি, কেউ রেড ডট দিলে 2x পাবে। তাহলে এমপি 9 কত এমও হয়ে গেল, 440। এখানে কে আসেনি লুট করতে? আমি একা লুট করছি? এটা কি ধরনের? আসলে মার্কারই আসেনি, স্কারেল ফেললাম, M16 তুললাম, ওনার স্কারেলটা রাখলাম, ইএমপি ফেললাম, ইএমপি র্যামও সব ড্রপ করে দিই। না, স্নাইপার চিকপ্যাড লাগবে কারোর? 2x লাগবে কারোর? ভার্টিক্যাল ফোর গ্রিপ লাগবে কারোর? ওকে, তাও ভালো, এটা লিও রিভু, আমার মাথা খারাপ হয়ে গেল, আমার পাশে কি দৌড়াচ্ছে ফুটস্টেপ দিয়ে। 8x লাগবে কারোর? স্কোপের বাজার হয়ে গেছে। কে বললো হ্যাঁ এটা? দীপানের জন্য একটা পিস্তল সাপ্রেসার আছে। না, ওটা বন্দুকে লাগাতে বলিনি, তোর মুখে লাগাতে বলেছি। আমার পদ্ধতিতে বেশি আওয়াজ বেরোচ্ছে না, বহুত বকবক করছিস। কোনো বন্দুক নেই, আমি শুধু 4x টা ইউজ করছি, 2x আর 8x সব ফালতু পড়ে আছে। অবশ্যই। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। আচ্ছা, এমও আছে 5.56? কয়েক, ও ইয়া, এখানে ইয়ে আছে, অসুবিধা নেই, গাড়ি আছে, অসুবিধা নেই। এই ঘরটা দেখে নি। স্নাইপারের চিকপ্যাড পেয়েছো যে কার নিয়েছো? আচ্ছা, তাহলে দুটো চিকপ্যাড ফেলে দিলাম। ফ্ল্যাশ হাইডার লাগবে কারোর স্নাইপারের? আচ্ছা, দিয়ে দেবো। ব্যাস, আবার গেল। আমার কাছে আছে, আমার কাছে আছে, আমি রেখেছি। এই তো নিচে নামলাম, নাম্বার 3। ফ্ল্যাশ হাইডার আমার সামনে। না, পাইনি, ওই কারণে আমি চিকপ্যাডটা ফেলে দিলাম, কৌস্তবদা দেবে বললো বলে। আচ্ছা, গাড়িতে বসছি, হ্যাঁ। এটা কি ফালতু গাড়ি, কি রেটে ঘোরাঘুরি করে গাড়িটা। রিভু, হালকা ল্যাগ হলো, লোক থাকতে পারে, এই ক্লাস্টারটা টার্গেট করছি, হ্যাঁ।
কেমন একটা আওয়াজ পেলাম মনে হচ্ছে। লোকজন আছে হয়তো। না, পেয়ে গেছি পেয়ে গেছি। আচ্ছা, এখানে 2x ফেললাম, হলোসাইট ফেললাম, ভার্টিক্যাল ফোরগ্রিপ ফেললাম। স্কারেল আছে, স্কারেল আছে। আমার শুধু 5.56 এমন না হলেও চলবে আর। এই তো এখানেই তো পড়ে আছে, কোনো একটা ব্যান্ডেজ। এটা লাফালো ঝম করে। কি হচ্ছে, দাবিটা কি তোমার? ও ইয়া, গ্রেনেড নেবে? যা সালা, চলে গেল কিছু না বলে। হ্যালো, আবার কি ভয়েস ভয়েস চলে গেল নাকি আমার? হ্যালো। এবার আমার গেমটা আর সহ্য হচ্ছে না। একটা রাউন্ড খেলা হয় না, ভয়েস চলে যায়, তাই? কোনো মানে আছে, আবার ভয়েসটা চলে গেছে। আচ্ছা, শোনা যাচ্ছে, গুড। হ্যাঁ, রিস্টার্ট করে এখন চাপ, ভালো লাগে না খেলা মাঝখানে রিস্টার্ট করা। এখানে কি একটা করছে কেউ? ও হয়ে যাবে, চাপ নেই। শুধু লোক দেখতে পেলে একটু মার্কার দিবি, আর কিছু চাপ নেই। যদি মার্কার দেওয়া পসিবল হয়, বাকিটা বুঝে নেবো। ডেভেলপার গুলো যে কি বাল ছিটছে আমি বুঝতে পারছি না। পুরো কই লাফালাফি করছে কেন এত? এই বসো চুপচাপ, বসো বসো। আরে ওখান দিয়ে বেরোনো যায় না, মানুষ তো নাকি। যা যা, জানলা পাচ্ছ ওইখান দিয়ে বেরো। পরের জোনটা দেখি, সেই বুঝে দেখতে হবে গাড়ি লাগবে কিনা। গাড়ি ছাড়াই যাওয়া যাবে। বেকার বেকার এলাকা কাঁপিয়ে লাভ নেই। এগোলাম। ডাইনো পার্কে জোন নাকি? ডান দিক ঘেসে যাব।
হ্যাঁ, অরেঞ্জ মার্কারে ভাবছি যাব। লুট তো আর কিছু লাগবে না। কোন শোর? 95 থেকে ফায়ারিং হলো। চুপচাপ একটা ঘরে গিয়ে বসে থাকবো, লুট ফুট দরকার নেই, উপরের ঘরটাতেই বসবো। আহ, আচ্ছা, অরেঞ্জের দিকে যাব। নাম্বার 3 একটা কোথায় গিয়েছিল? অন্য একটা মেডিকিট দাও না, এ নাও। মেডিকিট ড্রপ। গাতা রহে মেরা দিল। ঠিক আছে, মেরেছে। কেমন মার্কার? কোথাও তো কিছু দেখলাম না। কোথায় দিল মার্কারটা এনিমিজ হেড বলে? ওই দেখো, এবারেও ব্ল্যাঙ্ক। নিশ্চয়ই 800 মিটারের বেশি। ড্রপ, হ্যাঁ ড্রপ তো দেখতে পাচ্ছি। ও আচ্ছা, ড্রপ, হ্যাঁ। সে সাবধানে পড়ুক। ড্রপের পাশে একটা জিপ গেল। এখানে দেখলাম জিপটা। ড্রপ নিতে একটা জিপ গেছে, হ্যাঁ। ও বাবা, অলরেডি দুটো টিম ড্রপে। বাজনা বাজছে। ও ইয়ে, কাউন্টার নেবো? হ্যাঁ, আমি ফাইট করছি। 4টে লোক আছে ড্রপে। দুটো গাড়ি নাকি? বিভিন্ন দিকে লোক দৌড়েছে, ড্রপ থেকে দুটো গাড়ি বেরোলো, বাঁ দিকে দুটো জিপ, দুটোর মধ্যে কলিশন হলো এখানে ওখানে, ওপর আবার স্মোক মেরেছে। কি হচ্ছে সালা, কিছু বুঝতে পারছি না।
বাঁদিকে একজন, এই তারি রে, দীপায়ন যা, দীপায়ন কভারে যা, তাগড়া স্নাইপিং করছে লোকটা, দেখতে পাইনি, তা নাহলে চাকু কোথায় গেল। স্মোকের পাশে গাড়ি জিপ গেছে, জিপটা দাঁড়িয়েছে এখানে, হ্যাঁ। ফাক। প্রায় 70টা গুলি খরচা করলাম, কিলের মা বোন নেই, চল জোনে চ। ও বাবা, আবার লোক গাড়ি উঠছে ওখানে, এই জোনে যেতে হবে, এবার দুদিক থেকে চাপ খাবো। তবু সাবধানে, এলাকায় একটা স্নাইপার। এ কি, ও পাথরে ধাক্কা মেরে দাঁড়িয়ে গেল কেন? সামনেও তো একটা ড্রপ পড়েছে। রিবুর নেট গেছে। বাহ, বুঝো। প্রচুর ল্যাগ, মানে আশেপাশে লোক আছে আমার। কোথাও বিশাল ল্যাগ হলো। কোথাও 20-30টা 5.56 হবে। যা। দীপায়ন বোধহয় জোরে ঢুকে যাবে, দাঁড়াও তো একটা অ্যাটেম্প্ট নিয়ে। দীপায়ন আয়, দীপায়ন আয়, দীপায়ন আয়, দীপায়ন আয়। ফাক। তার এর কাছে কি ছিল তাও তো জানি না, আমি যাচ্ছি দীপায়নের বডি থেকে কটা এমন নিতে। 3x আছে ওর কাছে, লাগবে না, ফেলে দিলাম। স্মোক আছে, পেন কিলার আছে, লাগবে না, আর কিছু লাগবে না। রিবুটা ওখানে কি করলো গাড়ি নিয়ে বুঝলাম না। আমি আর একটু এগুলো দীপায়নটা বেঁচে যেত। হুম, পিছিয়ে টাকে উঠে থাকলে খেলাই, ও বাবা, এই ঘরে ভর্তি ফার্স্ট এড কিট আর এনার্জি ড্রিঙ্ক, ওসব। সাবধানে, হ্যাঁ, উপরের দিকটাতেই ফাইট হচ্ছে। বাপরে বাপ।
বলছি এই ফাঁকে আমরা জোনে ঢুকলে পারতাম না? পরে এরা তো তাড়া করবে, জ্বালা আছে। খুব কাছ থেকে, খুব কাছ থেকে। মাথাটা একবার দেখা, মাথাটা একবার দেখা। আরে বন্দুক চেঞ্জ হচ্ছে না, কি গ্লিচ! ওই তো একটা লোক। ফাক, বেরিয়ে গেল গো। আমাদের পিছনে একটা গিলি স্যুট আছে, হ্যাঁ। 3-4টে হিট দিয়েছি। ওই যে পাঁচিল দিয়ে প্যারালাল দৌড়াচ্ছে, নর্থ 1530। জোনে না ঢোকা অব্দি ফায়ারিং করবো না, যদি না ও ফায়ার করে। আরে শুয়োরের বাচ্চা, সামনে আবার লোক, পুরো সামনে লোক। পুরো সামনে শুয়ে স্নাইপ করছে কেউ একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে থাকার কথা, ওখানে ফাইট হচ্ছে এখনো ক্লাস্টার গুলোর মধ্যে। কিন্তু আমাদের পাশেও একটা সাপ্রেস স্নাইপার আছে খুব কাছে। ওই তো লোকটা দৌড়াচ্ছে এখন, জোরের তারায় পাগল। হুম। আচ্ছা, আমি ওদিকে একটা গ্রেনেড মারছি, হ্যাঁ। একটা, দুটো। এইদিকে আবার কোন স্নাইপার আছে? কে মারছে এটা তো বুঝতেও পারছি না। নাইস শট। পাশ থেকে মারলো। দূরে যাকে মারলো তাকে দেখেছি, আরে। ফাইন। নক আউট, মানে টিমমেট আছে হয়তো আশেপাশে। ও দূরে এইখানে একজনকে মারছিল, এইখানটায়। ওখানে দুটো লোক আছে, হ্যাঁ। দুটো লোক আছে, এখান থেকে ঘাসের শুয়ে স্কোপ হচ্ছে না। নর্থ ইস্ট 60, যেখানে মার্কার দিলে। হুম। এইটা না। নাইস। এই দিকটায় দুটো লোক আছে, বাকি জানি না আর কোথায়। ওই তো এখান দিয়ে একটা লোক আসছে। ওই দেখো দেখো, গ্রেনেডের পাশ দিয়ে পালালো। গুড। আর একজন। স্মোকটা কোথায় মেরেছে? এই তো এখানে নাকি?
শেষ। শুয়োরের বাচ্চা। নাইস প্লে, নাইস প্লে।